شايفين
Thank you.
তুমি ভগবান ঈশাপূর্ণ হবই তুমি বারু প্রভু উভয়কে প্রণিপাত জানায় এই নারদে মামি সুবিধা চন্দা Oh,
ব্রহ্মাণ্ডর উড়ন বুড়ন গজন আর ভ্রমণ এই চারি রাখি জীব জগতর সৃষ্টিকর্তা বৃঞ্চি বলে মোক জানে সকলে ঈশ্বরের ইচ্ছাত যিমানেই সৃষ্টির সু বিশাল কর্মজাল করলো রচনা অতিপ্ত বাসনা মোৰ মরিচিকা খেদি অসীম মরুর প্রান্ত হল ভাবমান জগৎ কারণ নারায়ণের কি যে অপার মহিমা বিচিত্র লীলা মায়াত আবদ্ধ আমি চতুর্দিকে দেখো মাথু তমখার ঘন আবরণ সম্প্রতি যাও মই বিচিত্র সৃষ্টির জালে জগতক পরিজাতিষ্কার নিজ কর্তব্যের হেতু হও অগ্রহয় Thank you.
Oh,
রাধিপতি প্রথেনজিৎ মহারাজ জগৎ সৃষ্টি রাধিপতি পরম তেজস্বী ব্রহ্মা দেবার সন্তানময় দক্ষ প্রজাপতি ত্রৈলোক্যর যক্ষ রাক্ষ নাগ নর গন্ধর্ব কিন্নর সকলে মান্য করে মুখ ভর্যবান বলি কিন্তু যতাও ধারি হে নির্লজ শঙ্কর শ্রেষ্ঠ ভাবি এই দক্ষ শ্রেষ্ঠ বলে নিজকে করে অহংকার কোন গুণে শ্রেষ্ঠ হব পারেহি এই দক্ষর পাখত সেইদিনা দেখিব এই দক্ষর বিক্রম সেইদিনা বুঝিব এই দক্ষ ইমান শক্তিশালী ইমান পরাক্রমী কি হেলাপতি মহারাজ মোর বাহু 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 চক্ষু কপে ঘনে ঘনে কোনোবাই সুদূর আমি পড়া পাই যাই দক্ষ মৃত্যু তো নিদিছে এই সন্নিকট নারায় দক্ষর মৃত্যু ইমান সহজ নহয় ব্রহ্মার এবার সন্তানময় দক্ষ বারু কোয়াসুন সেনাপতি রাজ্যর সংবাদ কি সকলতি প্রজাই করেছে সুখেরে বা এই দক্ষপুরী করেছে নাকি কোনোবাজনে মোর বিরুদ্ধ চরণ মহারাজ সেনাপতি বর্তমান আমার রাজ্যর সকল প্রজারেই মঙ্গল সকল প্রজাই সুখে শান্তিরে করেছে বসবাস আর কোনেও করা নাই আপনার শত্রুতা চরণ ধন্য হে ধন্য সেনাপতি সচাই আনন্দিত হলু তোমার এই উচ্ছ্বাসিত বাণী ভাবা যাতে আমার রাজ্যের রাজকার্য সুচারুরূপে পরিচালিত হয় তার উপর তোমার চোকা দৃষ্টি নিক্ষেপ করবা আর শুনা সেনাপতি মৌরতি মরমর কন্যা প্রকৃতির আলাখর লাড়ু সতীর স্বয়ম্বর মই করছো আয়োজন অতি উলহ মালহেরে সতীর স্বয়ম্বর অনুষ্ঠিত হব এতিয়া যাও সেনাপতি স্বয়ম্বর স্থলী সম্পূর্ণ করি ভাল মহারাজ আর শুনাও সেনাপতি মহারাজ ই আমার বাবে হব গুরুত্বপূর্ণ আমার বাবে হি হব আনন্দদায়ক আনন্দদায়ক তেন্তে বৌ না সেনাপতি নিজ কার্যত আমি হও দখল
দেবতা মণ্ডলী দেবরাজ ইন্দ্রময় হরগড় রজা প্রকৃতির হরবরূপ সম্মিলিত করি বিধাতার অপূর্ব সৃষ্টি এই অমরাবতীপুর মুরেই সাম্রাজ্য অলিন্দ মুখর ধারা সদা বিরাজিত এই অমরাবতীপুরে মন প্রাণ জোড় করা মলয়ার মাঝে মাঝে ভাহি আহে কুকিরর মাত অজস্র ভবরে মৌ রস পান করে এই কাননর মাঝে স্বর্গীয় জ্যোতিরে ভরা এই অমরাবতীপুর সঁচাকয়ে সঁচাকয়ে নুহে জানো দেবতার অমূল্য সম্পদ সঁচা দেবরাজ ওই রামপথাটি অশস্য বা ঘোড়া পারিজাত পুষ্পকে ধরি অনেক সম্পদর গড়াকি আমি দেবতা সমাজ নাই যত জরা ব্যাধি নুহে যত লোভ মোহ মায়া মৃত্যুর কুটিল সাথী এই একেই অমরাবতীপুর সঁচা দেবরাজ এই অমরাবতীর যক গৌরবর কথা কুঁৱৰে প্ৰতিদিনে সাধু সমাজে দয়া স্নেহ মমতাৰে ভৰা এই হৰক ৰাজ্যত আজি সুখেৰে কৰিছে বা সকলো কথা স্নেহময়ী জননীয়ে আনন্দৰ অশ্ৰু বোৱাই যিদৰে সেইদৰে সেইদৰে এই দেৱগণৰ প্ৰতি বৰষিছে পুতো আশীর্বাদ কিন্তু দেবরাজ পবন্দে দাদা বল সকলাথ প্রতিদিন এক সকলাজ জড়পতি দেবগণ প্রজাপতির অক্ষয় তেও কন্যাহতির হয়ম্বর করি আয়োজন নিমন্ত্রণ জানাইছে আমার যদি ইচ্ছা করা সকলটি যাব পারা আমার লগত ইচ্ছা মোর নাই সমূলি তথাপিতো দেবরাজর এই মহান যাত্রার কালত সকলো বিপদ বিঘিনি আতর করি এই দহরাজ যাব দক্ষ পুরীলৈ তেন্তে দেবগণ দক্ষর নিমন্ত্রণ রক্ষা করি বলা যাও আমি দক্ষ পুরীলৈ বলক দেবরাজ
সকলোরে প্রতি প্রজাপতি দক্ষয় জনাইছে ভক্তির সম্ভাষণ সাদরে করিব গ্রহণ সেই সভাসদ সকল আজি মোর অতি আনন্দর দিন এই আনন্দময় শুভক্ষণত মৌরতী মরমর কন্যা প্রসূতির আলাখর লাড়ু সতীর স্বয়ংবরময় করি আয়োজন আপনাদের নিমন্ত্রণ করি আনি উপবিষ্ট করাইছো মোর এই স্বয়ংবর স্থলে সন্তেক সময়ের পাশতেই সতীয়ে তার মনোনীত জনার গলত বরমাল্য করিব অর্পণ মাত্র ক্ষন্তেক অপেক্ষা কর অপেক্ষা কর গুরুদেব আপনি স্বয়ংবর মূল কার্য আরম্ভ কর প্রজাপতি যক্ষ রক্ষ গন্ধর্ব কিন্নর সকলকে দেখিছো রাজন কিন্তু দেবাদিদেব মহাদেব নাই কেউ উপস্থিত তোমার স্বয়ংবর সভা কোন দেবাদিদেব মহাদেব বাখ ভূতর দেবতা শিবশঙ্কর
অধিপতিহি কেবল প্রেত সমাজর স্থান নাই তার এই ভদ্র সমাজর অতিশয় ঘৃণা কর্মই কিবা শঙ্কর সেইবাবে নিমন্ত্রণ করা নাই মানে ইচ্ছাকৃতভাবে স্তব্ধ হওয়া দক্ষ প্রজাপতি তেনে কতো বাক্য করে উচ্চারণ মনু কষ্ট নিদিবা আমার কলুষিত নকরিবা দেব সমাজ দেবতার চিরপূজ্য দেবতী পুরাণীর স্থান নাই যদি এই সমাজ আছে জানো আছে জানো দেবতার কিবা প্রয়োজন নাই নাই কোনো দেবতার প্রয়োজন এই সমাজ বুঝি দাও বুঝি দাও আমি স্বর্গ পুরিল আছে যত স্বর্গর অমর মন্ডলী আছে যত সৃষ্টিকর বর্মাদেব নিজে এনেহেন দেব সমাজ তৃণয় অনুপেক্ষিত বিনা নিমন্ত্রণ সেই কথা নেদেখু আলোচন শঙ্কর হব পারে বাসত তোমার রূপাস্য দেবতা এই বলে জানি শুনি নগরে ভুলেই দক্ষয় প্রজাপতি দক্ষর এই জীবন্ত কালত প্রেতরগী সেই উন্মদ শঙ্করক গড়াও পিতু নগর মই আকাঙ্ক্ষা তার মানে দক্ষ যদি যাই রক্ষা তোলে উত্তেজিত নহবা শুনা দক্ষ শুভলগ্ন যাই পার হই স্বয়ম্বর থলী লই আহা কন্যাক তোমার মহারাজে হেরালে হিতাহি জ্ঞান সময়ত পাব তার উচিত প্রতিফল তগ
ক্ষতি না কান্দিবি আজি তোর হতিকে শুভ দিন শুভ লগ্ন মেলিছে ভাগ্য চাচোন হতি তোরেই কারণে তোর পেত্রে দক্ষ প্রজাপতিয়ে এই অভিনব করেছে আয়োজন পিতৃদে গুরুদে আর রেপতি বৃন্দ সকলে আপেক্ষিছে তোরেই কারণে হরপণ মালা হল হলদি পান করি নীল কণ্ঠ
কিয়রি হাতি রাজা এনে নাম দিনি তাই না হয় তোর যজ্ঞ হে ভাবু অহংক অকল সিমানেই নহয় হাতি এনে এত জীবনের পবিত্র ক্ষণত শ্মখান নিবাসী হে শঙ্করর নাম লই অপবিত্র নকরবি মূল পবিত্র ছন মনস্তাম নির্বি দক্ষ শিবাত্রি ক্ষত্রি সুন্দর সহির আবার এটা নকরিবি তয় Thank you.
What?
তিরস্কার তুমি শিবর মহিমা তুমি নাজারা হমুলি রুদ্র রূপ ধরি যদি হয় আর বিভাগ দেবতা শঙ্কর ভাবা নেকি রক্ষা পাম বলি সব ডাবুয়া দেবতা মন্দনী দেবতার ষড়যন্ত্র ময় বুঝিলু ভালদরে মনে মনে দেবতার পায় সমর্থন এই বিকাশ যতধারি প্রবেশি ভয়ঙ্কর Oh,
নাপতি জংঘাকুর বহুত সহ্য করিল আর সহ্য না করি শুনাও প্রকৃতি নাপাহরে দক্ষ এই তীব্র অপমান আজি হন্তে ছিন্ন করি মমতার দুল মহারাজ অকল সিবাতেই নহয় মেঘ কন্যা সতীকু মই হেলা রঙে করি Thank you.
ناغ نرى غنهار بكينا
নিমন্ত্রণ করিব হাতি হহে নির্লজ শঙ্কর নকরিব নিমন্ত্রণ মোর পবিত্র দৈত্যস্থল শুনা প্রজাপতি তোমার মঙ্গলের কারণে মই এটি কথা কও শুনা চলৈক্যর ধন হুন না চলৈক্যর ধন হুন নাই যিজনার মন জাতি ভেদ ধর্ম ভেদ নাই যিজনার মন সেইজনা দেবর দেব মহাদেব অবজ্ঞান করিবা তুমি ক্ষুদ্র কারণ বিশ্বর কল্যাণর হকে ত্যাগ করি সুস্বাদু অমৃত আকণ্ঠ পুরাই করিলে পান হলা হলবি সেইজনা নীলকণ্ঠ দেবর দেব অপমান করি এনে ভাবে হব যেন মহাযজ্ঞ তব দেবার কি যজ্ঞকর্তা ময় নিজে দক্ষ প্রজাপতি এবার যজ্ঞ মূর হব সম্পাদিত সেই কথা আপনার নহয় বিবেশ্য মাত্র স্পষ্টভাবে করক প্রকাশ অতিথি নিমন্ত্রণের ভার করিবনে গ্রহণ শিবহীন মহাযজ্ঞ হলে সম্পাদিত পরিণাম হব কিন্তু অতিকে বিকল দেবার কি পরিণাম চিন্তা করে মূর্খই কেবল পরিণাম চিন্তা করে দুর্বলিয়ে পরিণাম চিন্তা করি এই দক্ষ প্রজাপতিয়ে নিদিয়ে বীরধর্ম বিসর্জন আনন্দে সন্মতি করিল প্রণাম কিন্তু প্রজাপতি ভবিষ্যতে নদুখী বাবু না রায়নে না রায়নে না রায় প্রতিক্ষণ প্রতিক্ষণ বিমান পরাত লাগবে বিখান প্রতিক্ষণ কল্পনা চিরদিন চিরকাল
أنا أحبك.
ترجمة
নন্দি ভিঙ্গি মূল ভক্ত প্রাণধন হতি যাব পিতৃ গৃহে বিশেষ কাম আৰু তোমালোকো যাবা হতিৰ লগত ভাল প্ৰভু প্ৰভু ¡Vamos!
থাকিল ম
কৰ হসা কই দিব লাগিব নেকি হতিয়ে জয়কিয় প্রাণহুতি সোনা দেব নেকি প্রভু বিচিত্র বিশ্বৰ সহস নতুনত্ব সৃষ্টিৰ বাবে ধ্বংসৰো হয় প্ৰয়োজন না সোয়া সোয়া দেব নেকি জয় তর্ক হুরুল জয় তর্ক হুরুল জয় জয় মহান হাবিবুল জয় জয় প্রভু দুর্দান্ত বতা বিতার আকাশুরে অসিলে হৈন্যে প্রবেশিব স্বর্গপুরত পলয় করিব সূচনা ইন্দ্রসমে দেবগণর মিলিব দুর্দশা সৎমবেশে ঘুরি বনে বনে দেবগণে করিব উঠন কাকি লব তারকার সর্বরা সিংহাসন বুঝিছো দুর্দান্ত তারক বধিবর বাবে শক্তি নাই এই দেব সমাজত কিন্তু প্রভু দক্ষর মহাযজ্ঞর লগত কি সম্বন্ধ আছে হে তারকাসুর দেবনি কি প্রভু বিশ্বতাহি তারকা বধিবর বাবে এতিয়াও জন্ম হওয়া নাই দেব সেনাপতি শিবর ঔরক্ষত যেতিয়াই পুত্র সন্তানে লভিব জনম তেতিয়াই মিলিব তারকার মরণ কিন্তু দেবরীখি প্রভু এই জনমত সতীয়ে কদাপিতো নকরে গর্ভধারণ নবসৃষ্টি ধরিব সতীয়ে মায়ার পাখেরে শঙ্করক বান্ধিব দুনাই সরল পার্বতী যেতিয়াই মিলিব অপূর্ব মিলন তেতিয়াই জন্ম হব কার্তিক কুমারর তারকাক বধিবর হেতু আর সেই নিমিত্তে অতিকে প্রয়োজন মহাসতী দক্ষ তনয়ার দেহ বিসর্জন বুঝিল নাই আর মন অলপ সংখ্যা এই সময় তুমি ভগবান এই সবর্ণ হবই তোমার প্রভু উভয়কে প্রণিপাত জানাই এই নালতে মাগি সুবিধায়
যজ্ঞৰ কাৰ্য মোৰ হৈছে সম্পন্ন, মাত্ৰ পূৰ্ণাহুতি দিবলৈ বাকী। দেৱতা মণ্ডলী মৌন হৈ ৰলা যে, নকৰ নেকি তোমালোকে শিৱৰ বন্দনা? প্ৰজাপতি, অহংকাৰত মত্ত হৈ নকৰিবা তুমি বিথাস্থল, চাবা নেকি এতিয়াও জয় হলো বুলি? নহব তোমাৰ মনোবাঞ্ছাবোৰ। দেৱগণ এতিয়াও নগুচিল মনৰ সংশয়। শুনা হেৰা অভিমানী দক্ষ প্ৰজাপতি, উচ্চ স্বৰে কওঁ মই, শুনা সকলোৱে, শিৱহীন এই যজ্ঞ কেতিয়াও নহয় সফল। চাওঁ বাৰু, চাওঁ বাৰু দক্ষই কিদৰে এই যজ্ঞ কৰে সম্পাদন। বেশ তেন্তে, চাই থাক দেৱতাসকল, অচিৰেই দেখা পাবা দক্ষৰ বিক্ৰম। আজি খন্তে বিশ্বৰ বুকুৰ পৰা লোক পাব সিমান মহিমা, আছে তত ভক্ত তাৰ এই দক্ষ পুৰী। এইদৰে কৰো সম্ভৱ, চাই থাক দেৱতাসকল। গুৰুদেৱ ৰৈ আছা কিয়? শিৱহীন দেৱেজ মন্ত্ৰ কৰি উচ্চাৰণ, পূৰ্ণাহুতি দিয়ক যজ্ঞ তাৰ অতি পলমে। আতৰি যা, আতৰি যা মোৰ সন্মুখৰ পৰা।
দেখাছিনি জানি লবি এতি কথা ধ্রুব সত্য বলি রুদ্রগণ আদি ক্ষত্র এই দাক্ষার পাখ মায়ার সাতুরি খেলি মখানার ভূত ভেদ লই প্রাণায়ার কাণ্ডব নাচি করাব নোয়ারে মু গুণে করে ভয় তাক ফিরুদ দরে নানা বিহিবর নাম ঘুরে যাজ্ঞস্থলী নানা নাম বিহিবর নাম Hey!
Thank you.
তই কি করিলি ক্ষতি কিয় তই কাল ঘৰ পেনি হৈ মোৰ ব্ৰহ্মতালত দংশন করিলি হতি হতি
Oh!
আজি 2 মিনিট সময় বিচাৰিছে আমাৰ অভিনেতা সকলৰ অভিনয়ত মুগ্ধ হৈ তেখেতসকলে অকণমান সময় বিচাৰিছে হে আপোনালোকৰ পৰা আমি মাত্ৰ 2 মিনিট সময় বিচাৰিছো বিষ্ণু ভাৱত পিংকুমনি ভূঞা এটি উপহাৰ প্ৰদান কৰিব বিচাৰিছে পবন গগৈয়ে ইন্দ্ৰক আমাৰ সাফায়ে পুৰস্কাৰ প্ৰদান কৰিব বিচাৰিছে দক্ষক ৰুণিমা ভৰালিয়ে পুৰস্কাৰ প্ৰদান কৰিব বিচাৰিছে অখুৰৰ দলটিক নৱবৰাই পুৰস্কাৰ প্ৰদান কৰিছে দেৱতা মণ্ডলীক ভাস্কৰ ভূঞাই পুৰস্কাৰ প্ৰদান কৰিছে নাৰদক পংকজ বৰাই পুৰস্কাৰ প্ৰদান কৰিছে শিৱক মাধুৰ্য দত্তই পুৰস্কাৰ প্ৰদান কৰিছে বীৰভদ্ৰ পেটগণৰ হেমেন মোহনে পুৰস্কাৰ প্ৰদান কৰিছে লক্ষ্মী সতীৰ ভাৱত পংকজ বৰাই পুৰস্কাৰ প্ৰদান কৰিছে সকলোটিলৈকে আমি শুভেচ্ছা জ্ঞাপন কৰিছোঁ অভিনন্দন জ্ঞাপন কৰিছোঁ আপোনালোকৰ অভিনয়ত মুগ্ধ হৈ আমাৰ দৰ্শকৰ তৰফৰ পৰা আৰু পৰিচালকৰ তৰফৰ পৰা আপোনালোকক যি পুৰস্কাৰ প্ৰদান কৰিছে সেই পুৰস্কাৰসমূহ আপোনালোকে গ্ৰহণ কৰক আৰু তাৰকাখুৰক মই নাম নাজানো এজনে এখন গামোচা উপহাৰ দি থৈ গৈছে তাৰকাখুৰকো আমাৰ পৱন গগৈক মই গামোচাখন দি দিবৰ কাৰণে অনুৰোধ কৰিছোঁ তাৰকাখুৰ মৰম দি দিবলৈ কৈছোঁ সকলোৰে হয় পৱন সকলোৰে হয় এফালৰ পৰা দি আহা শ্ৰদ্ধাৰ ভক্তপ্ৰাণ ৰাইজ আপোনালোকে এই সময়লৈকে উপস্থিত থাকি আমাক যি সাহস আৰু প্ৰেৰণা যোগাইছে সকলোকে আমি আমাৰ তৰফৰ পৰা আন্তৰিক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ সকলোকে ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ সাহস পাইছোঁ প্ৰেৰণা পাইছোঁ সঁচাৰ্থত ক'বলৈ গ'লে গোটেই বাহাদুৰীটো গোটেই কেপাচিটি কিন্তু দুহাৰকো আমাৰ তৰফৰ পৰা আন্তৰিক ধন্যবাদ আৰু শুভেচ্ছা জ্ঞাপন কৰিছোঁ সকলোৱে দুহাৰৰ হৈ এটা হাততালি মাৰক জোৰছে
দিছে ভোলানাথ গাম্ভীর দক্ষৰ যজ্ঞ কিদরে সমাপন ঘটিব প্রভু বীরভদ্র হতুয়াই দক্ষৰ হীৰত সাগমুণ্ড স্থাপন কৰি আধৰুৱ যজ্ঞ সমাপন কৰিব লাগিব প্রভু কি আজি মোৰ পৰম সৌভাগ্য তিনিওকে দেখা পাই এই নাৰদৰ জীৱন সাৰ্থক হ'ল পিছে প্ৰভু দক্ষ ৰাধৰুৱা যজ্ঞ কিদৰে হ'ব সম্পূৰ্ণ দেৱনিধি প্ৰভু তাৰ বাবে নকৰিবা চিন্তা বীৰভদ্ৰৰ হতুৱাই দক্ষৰ হীৰত সাগমুণ্ড স্থাপন কৰি দক্ষৰ আধৰুৱা যজ্ঞ সমাপন কৰিব লাগিব বুঝিলো প্রভু বুঝিলো নাই আর মন অলপ সংখ্যা সকলতে বুঝি পালো মন এটি এই নিহকি নারদে মাগি সুবিধা Oh,